আসসালামুয়ালাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো। তো আজকে আমি রান্না করছি রুই মাছ। আর রুই মাছটা প্রথমেই আমি সুন্দর করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন কড়াইটাকে ভালো করে গরম করে নিচ্ছি এবং এরপরে কিছুটা তেল দিয়ে তেলটাকেও ভালো করে গরম করে নিচ্ছি যাতে মাছগুলো নিচে দিয়ে লেগে না যায়। তো মাছগুলো প্রথমে সুন্দর করে ভেজে নিচ্ছি, সবগুলো মাছ এক করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো ভাজা হয়ে গেলে সেখান থেকে কিছুটা মাছ আমি তুলে রেখে দিব, কারণ আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি দুজনই ভাজা মাছ খুব পছন্দ করে। তারা রান্না মাছটা একটু কমই খায়। সেক্ষেত্রে মাছটা তুলে রেখেছি, আর বাদ বাকি যে মাছটা ছিল সেটা এখন আমি ভুনা করব। মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলে আমি 4টা পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম। তো বাটা পেঁয়াজটা নিয়ে তেলে দিয়ে দিচ্ছি। বাটা পেঁয়াজটা তেলে দেওয়ার পরে যখন পেঁয়াজটা কিছুটা ব্রাউন কালার হয়ে যায়, মনে হচ্ছিল যে তেলটা একটু কম হবে, তাই আমি আবার কিছুটা তেল অ্যাড করে দিই। তেলটা অ্যাড করার পরে আমি পেঁয়াজটাকে একটু কষিয়ে নিচ্ছি, ব্রাউন করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1/2 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1/2 চামচ গরম মশলার গুঁড়ো। আর যেহেতু মরিচটা আমরা কম খাই, আর আমার যেহেতু ছোটো একটা বেবি আছে, তাই ঝালটা আমরা একটু কমই খাওয়ার চেষ্টা করি যাতে ওর প্রবলেম না হয়। এরপর মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। যখন মশলাটা থেকে তেল উঠে আসবে উপরে, দেন আমি মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এরপরে আমি এখানে পানি অ্যাড করে দিব। এরপরে ততক্ষণ পর্যন্ত জাল দিতে হবে যতক্ষণ পর্যন্ত ঝোলটা একটু মাখো মাখো না হয়ে আসছে। যখন ঝোলটা একটু মাখো মাখো হয়ে আসবে, দেন আমরা চুলাটা অফ করে মাছটা নামিয়ে নিব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। থ্যাংকস ফর ওয়াচিং।